আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমরা আমরা যখন হাঁচি দেই তখন কি দোয়া পড়ব, এবং কেউ যদি হাঁচি দেওয়ার পরে মানে শুনেন, দোয়া পড়ার পরে অন্য কেউ যদি শুনেন তাহলে কি পড়বেন, এবং যিনি হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলেছেন তিনি আবার ফিরতি কি বলবেন সেটি আমরা দেখব। কেউ যদি হাঁচি দেয় তাহলে সে সাথে সাথেই বলবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্য। এবং এটা শোনার পরে যিনি শুনবেন তিনি বলবেন ইয়ারহামুকাল্লাহ, ইয়ার ইয়ারহামুকাল্লাহ, ইয়ারহামুকাল্লাহ। একবারই বলবেন, আপনাদের শিখার সুবিধার জন্য আমি অনেকবার বলছি ইয়ারহামুকাল্লাহ, ইয়ারহামুকাল্লাহ। এই কথা, এই দোয়াটা শোনার পরে আবার যিনি হাঁচি দিয়েছেন তিনি কোন দোয়াটি পড়বেন? তিনি পড়বেন ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম, ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম, ইয়াহদিকুমুল্লাহ, আল্লাহ আপনার সৎ পথ প্রদর্শন করুন, ওয়া ইউসলিহ, এবং আপনার উন্নতি করুন, বালাকুম। এটা হচ্ছে আমরা শুনবো। এটা বুখারী শরীফের কত নম্বর হাদিস তা আমরা ছবিতে দেখতে পাচ্ছি। তাহলে আমরা আরেকবার প্র্যাকটিসটা করি। কেউ হাঁচি দিলে আলহামদুলিল্লাহ বলবে, এবং যিনি আলহামদুলিল্লাহ শুনবেন, শোনা ব্যক্তি শ্রবণ করবেন, তিনি বলবেন ইয়ারহামুকাল্লাহ। এই ইয়ারহামুকাল্লাহটা শুনে হাঁচিদাতা, যিনি হাঁচি দিয়েছেন, তিনি আবার বলবেন ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম। আমরা হাঁচি দিয়ে এই দোয়াগুলোর অভ্যাস করব। ইনশাল্লাহ আমাদের দৈনন্দিন জীবনে এই জিনিসগুলোর প্র্যাকটিস হয়ে যাবে।